হ্যালো ভিউয়ার্স, মেডিসিন হেল্প বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা যেই মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে পিডিয়ামিন সিরাপ। পিডিয়ামিন সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা। এছাড়া এই পিডিয়ামিন সিরাপটি কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে এই মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে পিডিয়ামিন সিরাপ। এই ওষুধটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড। এই পিডিয়ামিন সিরাপটি মূলত যে সকল ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে তা হচ্ছে, এটি নাকে প্রদাহ, নাক চোখে সর্দি ঝরা, চোখ লাল হয়ে প্রদাহ সৃষ্টি প্রভৃতিতে কার্যকরী। কোনো কিছু খাওয়া বা ছোঁয়া লাগায় আর্টিকেরিয়া দেখা দিলে সফলতার সঙ্গে এই ওষুধটি ব্যবহার করা যায়। বমি বমি ভাব, ভ্রমণজনিত পীড়া, ঠান্ডা কাশিতেও এটা ব্যবহার করা যায়। ভিউয়ার্স, এই পিডিয়ামিন সিরাপটি আপনার অ্যালার্জিজনিত বিভিন্ন ঠান্ডা কাশি, সর্দি ঝরা, অনেক সময় আমাদের অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে যায়, শরীরে বা কোথাও কোথাও কিছু জায়গায় দেখা যায় যে আমাদের রিয়াকশন দেখা যায়, কোনো কিছু লাগলে হাত পা চুলকানি হয়, লাল হয়ে যায়, সেটাও কিন্তু অ্যালার্জিক সমস্যা। সে সকল ক্ষেত্রেও কিন্তু আপনি এই পিডিয়ামিন সিরাপটি আপনি খাওয়াতে পারেন বা এটি চিকিৎসা করাতে পারেন। এছাড়া নাকে প্রদাহ, নাক দিয়ে সর্দি ঝরা বা পানি পড়া, ঠান্ডা লাগলে যেরকম নাক দিয়ে পানি পড়ে, সে সকল ক্ষেত্রে এই পিডিয়ামিন সিরাপটি মূলত দেওয়া হয়ে থাকে। এছাড়া এটি ঠান্ডা কাশিতে ব্যবহার করা যায় এবং ভ্রমণজনিত পীড়া থেকে দূর করার জন্য ওই পিডিয়ামিন সিরাপটি দেওয়া হয়ে থাকে। ভিউয়ার্স, এবার আলোচনা করব এই পিডিয়ামিন সিরাপটির মাত্রা ও সেবন বিধি নিয়ে। বয়স্ক ও 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য 2 থেকে 3 চা চামচ বা 12.5 মিলি থেকে 25 মিলি পর্যন্ত দিনে 3 থেকে 4 বার খাওয়া যেতে পারে। এছাড়া 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ দিনে 3 থেকে 4 বার খাওয়া যেতে পারে। 1 থেকে 6 বছর বয়সের শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ এক দিনে 3 থেকে 4 বার করে খাওয়া যেতে পারে। ভিউয়ার্স, এই পিডিয়ামিন সিরাপ খাওয়ার পর কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আপনাদের দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কারো কারো ক্ষেত্রে মাথা ঝিমঝিম করা, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব ইত্যাদি হতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? এই ওষুধটি গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অতি প্রয়োজনীয়তা থাকলে গ্রহণ করা যেতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়, তবে গর্ভবতী মহিলারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এই পিডিয়ামিন সিরাপটি ব্যবহার করতে পারবেন। তবে যারা তাদের সন্তানকে দুধ পান করান বা স্তন পান করান, তাদের ক্ষেত্রে এই ওষুধটি সাধারণত নির্দেশিত দেওয়া হয় না। তো ভিউয়ার্স, সবশেষে এই পিডিয়ামিন সিরাপটির প্রাইস জানিয়ে দিব। পিডিয়ামিন সিরাপ 100 মিলি বোতলের প্রাইস হচ্ছে 45 টাকা। ভিউয়ার্স, এই ছিল এই পিডিয়ামিন সিরাপ সম্পর্কে বিস্তারিত। আশা করি আমাদের রিভিউটির মাধ্যমে আপনারা এই সিরাপ সম্পর্কে ধারণা পেয়েছেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু লাইক করতে পারেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সবশেষে বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে আমরা হাজির হব নতুন অন্য কোনো মেডিসিন রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।